হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু লিমিট স্কিন কেয়ার এন্ড ফার্মা লিমিট অ্যাস্থেটিক লেজার ট্রিটমেন্ট সেন্টার। আমি ফারিহা চৈতি। আজকে আছি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এবং আজকে কথা বলবো, অনেকেই কিন্তু জানতে চান যে চুল বড় করার উপায় কি বা চুলকে সুন্দর রাখার, চুলকে ঘন রাখার উপায় কি। সো অনেকেরই চুলের অনেক অনেক প্রবলেমস রয়েছে। আমরা কিন্তু ডেইলি অনেক অনেক মেসেজ পাই হেয়ার সম্পর্কে, যে হেয়ার রিগ্রোথ করবো কিভাবে, হেয়ার ফল কমাবো কিভাবে, চুলের আগা ফাটা কমাবো কিভাবে, অনেক অনেক কোয়েশ্চেন সবার। সো আজকে সবার কোয়েশ্চেনের সলিউশন এবং অ্যান্সার নিয়ে চলে এসেছি আমি। সো আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বেস্ট একটা হেয়ার রিগ্রোথ সিরাম। এটা লিডারমার একটি প্রোডাক্ট। লিডারমার সব প্রোডাক্টই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে। সো আমার বেস্ট ফেভারিট একটা প্রোডাক্ট বলতে পারেন এটা, যেটা হচ্ছে হেয়ার রিগ্রোথ সিরাম, যেটা ইন্টেন্সিভ ট্রিটমেন্ট হিসেবে কাজ করবে। সো যাদের চুলের অনেক প্রবলেমস রয়েছে, চুল পড়া বেড়ে গিয়েছে, চুলের আগা ফেটে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চুলে টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু বেস্ট এই সিরামটি। এটা ইউজ করার ফলে কিন্তু আপনাদের অনেক অনেক প্রবলেমস রিডিউস হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চুল। সো আমিও কিন্তু এই সিরামটা ইউজ করি। অনেকেই জানতে চান যে চুলের জন্য কোনটা বেস্ট হবে। সো মাত্র একটি সিরামের মাধ্যমে অনেক ধরনের সলিউশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই সিরামটা কিন্তু আমি নিজেও ইউজ করি, আমার অনেক বেশি পছন্দের। এটা ইউজ করার ফলে কিন্তু আপনাদের নতুন চুল গজাবে, চুলের আগা ফাটা দূর হবে, চুলের যে গ্রোথটা আছে, অনেকে চুল লম্বা হয় না, সেটার প্রবলেমও সলভ হবে, চুল লম্বা হবে। এটা আপনারা যাদের সামনে বা পিছনে টাক হয়ে যাচ্ছে, এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ওই প্রবলেমটা সলিউশন হবে। সিল্কি হেয়ারের জন্য কিন্তু এটা অনেক বেশি কার্যকরী। আপনারা কিন্তু এটা স্মল অ্যামাউন্টে নিয়ে আপনাদের মাসাজ করবেন, যত এটা আপনাদের মানে স্কাল্পে অ্যাবজর্ব হয়ে যাবে, দেন দেখতে পারবেন আপনারা এটা আসলে কতটুকু কার্যকরিতা। সো যারা চুলের সব সমস্যার সমাধান চাচ্ছেন, তারা কিন্তু মাত্র একটি সিরামের মাধ্যমে চুলের সব রকমের প্রবলেমের সলিউশন পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে এটা অর্ডার করে ফেলুন। খুবই লিমিটেড স্টক রয়েছে। এটা অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করবেন অথবা চলে আসবেন আমাদের অফিসে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।